আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের পর্যটন রাজধানী হিসেবে খ্যাত কক্সবাজারের হিমছড়ি থেকে ট্যুরিস্ট রেদওয়ান চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রেদওয়ান আনোয়ার আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। হিমছড়ি পর্যটক স্থানটি কক্সবাজার জেলা সদর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির এক পাশে রয়েছে সুবস্থিত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়ির প্রধান পর্যটক আকর্ষণ হল একটি জলপ্রপাত, যা দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে। আজ আমি হিমছড়ির পাহাড়, জলপ্রপাত এবং সমুদ্র সৈকত দেখার জন্য হিমছড়িতে আপনাদেরকে নিয়ে যাব। আমরা যেই রাস্তাটি দিয়ে হিমছড়ির দিকে যাচ্ছি, রাস্তার ডান পাশে বঙ্গোপসাগর, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এবং এই রাস্তার বাম পাশে বিশাল আকৃতির পাহাড়। মনে হচ্ছে সুবিস্তৃত বিশাল আকৃতির সমুদ্রের ঢেউগুলো যেন পাহাড়ের উপর ঝাঁপিয়ে পড়ছে। রাস্তার এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়। মনে হচ্ছে এ যেন প্রকৃতির অনন্য এক সৃষ্টি। এই রাস্তা দিয়ে আপনি যখন হিমছড়ির দিকে রওনা হবেন, তখন এর সুন্দর সুবিস্তৃত পাহাড় এবং সমুদ্র দেখে প্রকৃতির মাঝে হারিয়ে যাইতে আপনার মন চাইবে। পাহাড় কেটে সমুদ্রের গা বেয়ে রাস্তা, এই জন্য অন্যতম একটি পর্যটন স্থান। রাস্তার ডান পাশে আপনারা জাউ গাছ দেখতে পাচ্ছেন, আর এই জাউ গাছের পাশেই সুবিশাল সুবিস্তৃত সমুদ্র সৈকত। এই রাস্তা দিয়ে যখন আপনি যাবেন, তখন পাহাড় এবং সমুদ্রের মাঝে আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন। মনে হবে কোনো এক অজানা স্থানে আপনি চলে আসছেন। সমুদ্র এবং পাহাড় দেখতে দেখতে আমরা প্রায় হিমছড়ির কাছাকাছি চলে আসলাম। গেটের প্রবেশ পথে 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা এখন ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। এখন আপনারা যেই ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হিমছড়ি ঝর্ণা। ঝর্ণার পাশে পর্যটকরা বসে যেন ঝর্ণার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারেন, সেই জন্য কর্তৃপক্ষ এই বসার স্থানগুলো নির্মাণ করে দিয়েছেন। এখন আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ঝর্ণার উপরে যাওয়া যায়, কিন্তু গেটটি তালাবদ্ধ থাকার কারণে আমরা উপরে যেতে সক্ষম হলাম না।
প্রিয় দর্শকবৃন্দ, হিমছড়ি ঝর্ণাটি দেখার পরপরই আমরা এখন হিমছড়ি পাহাড় দেখার জন্য চলে যাব, যেখান থেকে আপনি পাহাড় এবং সমুদ্র দুই নয়ন ভরে দেখতে পাবেন। এখন আপনারা যেই সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সিঁড়িগুলো অতিক্রম করে আমরা হিমছড়ি পাহাড় এবং সমুদ্র দেখার জন্য উপরের দিকে যাব। পর্যটকদের সুবিধার জন্য এখানকার কর্তৃপক্ষ এই সিঁড়িগুলো নির্মাণ করে দিয়েছেন। পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর হয়ে থাকে। নিজ চক্ষু দ্বারা না দেখলে আসলেই তা কখনো অনুভব করা সম্ভব হবে না। প্রায় 180 থেকে 200 সিঁড়ি অতিক্রম করার পর আপনি হিমছড়ি পাহাড়ের চূড়ায় আসতে পারবেন। এখন আমরা হিমছড়ি পাহাড়ের চূড়ায় অবস্থান করছি। দর্শকবৃন্দ, হিমছড়ি পাহাড়ের উপর থেকে আপনি সমুদ্র সৈকতের সৌন্দর্য অনুভব করতে পারবেন। প্রকৃতির পরিবেশ এত সুন্দর ও মনোরম হয়ে থাকে, হিমছড়িতে না আসলে আপনি তা কখনোই অনুভব করতে পারবেন না। পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখা এ যেন অনাকাঙ্ক্ষিত বস্তুকে কাছে পাওয়ার মতোই। এখন আপনারা যেই সমুদ্রটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বঙ্গোপসাগর।
পাহাড়, সমুদ্র এবং ঝর্ণা দেখতে দেখতে বিদায় নেওয়ার সময়ও হয়েছে। দেখা হবে আগামী নতুন কোনো এক পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।